চারিদিকে আগুন আর আগুন, গলিত উত্তপ্ত লাভার উদ্গীরণে দেখে মনে হয় আগুনের বন্যা। নতুন বছরের শুরুতে ফের অগ্ন্যুৎপাত শুরু হয়েছে আইসল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলের গ্রিদাভিক শহরে। এতে উদ্বিগ্ন শহরের বাসিন্দারা। তবে আগ্নেয়গিরির ঠিক কোন জায়গা থেকে লাভা বের হচ্ছে এবং এটি কোন দিকে প্রবাহিত হচ্ছে সে বিষয়ে নিশ্চিত নয় কর্তৃপক্ষ। স্থানীয় বেসামরিক সংস্থা জানায়, পরিস্থিতি পর্যবেক্ষণ ও আগ্নেয়গিরির সঠিক অবস্থান খুঁজে বের করতে কোস্টগার্ডের হেলিকপ্টার পাঠানো হয়েছে ঘটনাস্থলে। 2021 সালের পর রেকজেনাস উপদ্বীপে পঞ্চমবারের মতো অগ্ন্যুৎপাতের ঘটনা এটি। এর আগে আইসল্যান্ডে সর্বশেষ অগ্ন্যুৎপাত হয় গেল বছরের ডিসেম্বরে। সে সময় 4000 বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল। আইসল্যান্ড ইউরেশিয়ান এবং নর্থ আমেরিকার টেকটনিক প্লেটের মাঝ বরাবর অবস্থিত। বিশ্বের অন্য সব প্লেটের মধ্যে এ দুটি সবচেয়ে বড়। প্লেট দুটি বিপরীত দিকে নড়াচড়া করায় আইসল্যান্ডে প্রায় ভূমিকম্প ও অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটে। এদিকে হঠাৎ করেই সক্রিয় হয়ে উঠেছে ইন্দোনেশিয়ার মাউন্ট মারাপি আগ্নেয়গিরি। রোববার লাভা উদ্গীরণের পর আকাশে 1.5 কিলোমিটার পর্যন্ত ছাই উঠে যায়। ধোঁয়ায় ছেয়ে যায় চারদিক, ব্যাহত হয় যান চলাচল। কয়েকশো বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে স্থানীয় প্রশাসন। ধোঁয়ার কারণে লোকজনকে সরিয়ে নেওয়ার কাজ বাধাগ্রস্ত হচ্ছে বলে জানানো হয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। অন্তরা সেন, সময় সংবাদ।